নমস্কার বন্ধুরা, কালী মায়ের আরাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বৃহস্পতিবার অমাবস্যা ছিল, কালী মায়ের পুজো আরতি সব কিছু আপনাদেরকে দেখালাম, কিন্তু আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এই দেখুন বন্ধুরা, এই যে বোয়াল মাছের মাথা, একটা বিশাল বড় বোয়াল মাছের মাথা ছিল, সেই মাথাটাকে আমি কিনে নিয়েছি বাজার থেকে। এই দেখুন, শুধু মাছ, মাথা বলা বেকার, শুধুই মাছ। তো এই মাথাটাকে আজকে আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো, যে কিভাবে আমি মাথাটাকে রান্না করছি। দেখুন, শুধু মাছ মাথাটার মধ্যে। তো কিভাবে রান্না করব আপনাদেরকে দেখিয়ে দেবো, যে আপনারাও বাজার থেকে যখন বোয়াল মাছের মাথা বা যে কোনো মাথা কিনবেন তখন সেটা কিভাবে রান্না করবেন, তার জন্যই আজকে এটা বানিয়ে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেবো। তাহলে চলুন দেখিয়ে দিই কী কী লাগছে। এই দেখুন বন্ধুরা, এক থালা হয়েছে কতটা মাছ। তো আমি কিন্তু পুরোটা করব না, কারণ এতটা মাছ খাবার মতন লোক নেই। পুরোটা আমি করছি না, অল্প করেই করব, করে আপনাদেরকে দেখাবো। সাথে কি কি দিচ্ছি দেখে নিন। এখানে আলু টুকরো করে রাখা আছে, আর এদিকে আছে ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, তেজপাতা ফোড়নের জন্য নিয়েছি, আর এইদিকে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। আর এইদিকে আছে জিরে বাটা, আদা বাটা, আর এদিকে রসুন আর লঙ্কা বাটা, আর এদিকে আছে ফোড়নের জন্য 5 ফোড়ন, চিনি, নুন আর হলুদ। তাহলে চলুন রেডি করি। উনুনে কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াই আমার অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এবার তেলটা দিয়ে দিলাম, কড়াইতে তেলটা দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হোক, তারপরে আমি ততক্ষণে নুন হলুদটা মাছে মাখিয়ে নিই। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, তবে আমি মাছটা ছাড়ার আগে আপনাদেরকে বলে দিই যে বোয়াল মাছটা কিন্তু খুব ফাটে, তো মাছটাকে দিয়ে কিন্তু অবশ্যই চাপা দিয়ে ভাজবেন। এই যে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই চাপা দিয়ে ভাজবেন, কারণ মাছটা কিন্তু ফাটে, আমি বারবার বলছি মাছটা কিন্তু ফাটে, অবশ্যই চাপা দিয়ে ভাজবেন। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, দেখে নিন মাছটা আমি দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে সবাই দেখে নাও, মাছটাকে এরকম লাল টকটকে করে ভেজে নিয়েছি আমি মাছের মাথাটাকে, আর বাকিগুলোকেও আমি এরকম লাল টকটকে করে ভেজে নেব, নিয়ে তারপরে রান্নাটা করব। তাহলে আমি বাকিগুলোকে ভাজতে দিয়েছি, কিন্তু তোমাদের ভাজাটা দেখাতে পারবো না, ঢাকনাটা খুললেই ফাটছে, ওই জন্য আমি ঢাকনাটা দিয়ে ভেজে তোমাদেরকে পুরো ভাজাটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো মাছের মাথাটাকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বাকি রান্নাটা করে নেব, তোমরা এবার দেখতে থাকো। এই যে দেখো, আমি ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা এনেছিলাম, তো ফোড়নের শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম, তেজপাতাও দুটো দিয়ে দিলাম, দিয়ে আর এই যে 5 ফোড়ন অল্প একটু দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার আমি আলুটা দিয়ে দেবো, আলুটা ভাজা হবে। তেল কিন্তু আর আমি দিলাম না, এই তেলের মধ্যে আমার হয়ে যাবে। আলুটাকে ভেজে নিচ্ছি। এই আলুর সাথেই টমেটোটাও দিয়ে দেবো, টমেটো পেঁয়াজ এগুলোকেও একসাথে ভাজবো আমি। একসাথে দিয়ে দিচ্ছি, এগুলোকে পুরো ভেজে নেব সুন্দর করে। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু সবগুলোকে আমি লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাটা দেবো। দেখো, পেঁয়াজটাকে কিন্তু আমি ভাজিনি, জাস্ট হালকা করে নরম করে নিয়েছি টমেটোর সাথে আর ক্যাপসিকামের সাথে। এবার আমি হলুদটা দিয়ে দিচ্ছি, এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। সাথে আমি এই নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুনটা দিয়ে দিলাম। এবার আমি চিনি দিচ্ছি, একটু মাছের মাথাতে একটু বেশি চিনি লাগে, নাহলে ভালো লাগে না, মিষ্টি না হলে। তো এটাকেও আবার একটু হালকা ভেজে নিই, তারপরে আমি বাকি মশলাগুলো দেবো। এই যে দেখুন, এবার আমি মশলাগুলো দিচ্ছি। এর মধ্যে আছে রসুন, আদা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, এটা আমি 2 চামচ দিয়ে দিলাম। আর সাথে এই যে আমি জিরে বেটে রেখেছি, তো জিরেটা 2 চামচ দিয়ে দিলাম। বেশি মশলা দেবো না, দিয়ে এবার আমি আবারও কষবো।
মশলাটাকে আমি এবার কষিয়ে নিচ্ছি, সামান্য অল্প একটু জল দিয়ে কষাবো, নাহলে পুড়ে যাবে মশলাটা। এই অবস্থাতে আমি দু চামচ টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কারণ আমি তো দুটো টমেটো দিয়েছি অলরেডি, ওই জন্য বেশি দিলাম না, 2 চামচ টমেটো পিউরি দিচ্ছি কালার আর স্বাদের জন্য। এই যে দেখুন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, একদম ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এবার এই অবস্থাতেই এই দেখুন আমি হোমমেড গরম মশলা তৈরি করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিচ্ছি অল্প করে উপর থেকে, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য জল দিয়ে দেবো। দেখো সবাই কালারটা কত সুন্দর এসছে, রঙটা, আর আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো, তারপরে মাছগুলোকে দেবো, চাপ দেবো না, মাখা মাখা করবো। এবার আমি দেখে নেব যে কীরকম হচ্ছে। এই যে ঝোলটা আমার ফুটছে, আলুটা দেখে নেবো সিদ্ধ হয়ে গেছে পুরো আলুটা। এবার আমি এই অবস্থাতে এবার মাছের মাথাগুলো সব উপর থেকে দিয়ে দেবো আস্তে আস্তে। বেশিক্ষণ করব না রান্নাটা, কারণ রান্না অলরেডি হয়ে গেছে, মাথাটাকে দিয়ে বেশি রান্না করলে বাজে খেতে লাগবে। শুধু একটু ফুটিয়ে নেব, নিলেই হয়ে যাবে, রেডি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখে নিন আমার রান্নাটা অলমোস্ট পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে এই ধনেপাতা কুচিটা দিয়ে দেবো, দিয়ে ফাইনালি আর একটুখানি চাপা দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখো পুরো রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমার নামানোর সময় হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে মাছগুলো দেখো কত সুন্দর লাগছে, নাড়ানো যাচ্ছে না, কারণ নাড়ালেই ভেঙে যাবে পুরো মাছগুলো। তাহলে আমি এবার নামিয়ে নিলাম। এটা কিন্তু মাখা মাখা, হ্যাঁ, একদমই ঝোল হয়নি। নামিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, বোয়াল মাছের মাথার কালিয়া করলাম, ঠিক আছে। এইভাবে বাড়িতে এই রেসিপিটাকে অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর খেয়ে বলবে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক করবে। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে দাও বন্ধুরা। তাহলে চলো এবার টেস্ট করে দেখব। এই যে এক বাটি মাছের মাথা নিয়ে বসে গেছি খেতে, আর সাথে আছে এই যে দেখো বেগুন ভাজা, আর এদিকে উচ্ছে আলু ভাজা। তাহলে এটা দিয়ে অল্প একটু খেয়ে নিই, খেয়ে তারপরে দেখাচ্ছি। একটু দেখো, কি অগ্নিশ ভাত খাচ্ছ? খাও খাও। আর কি সাথে? মাছ, 3টা আলু, বেগুন ভাজা, অনেকগুলো আলু ভাজা, রাইস। আচ্ছা বলুন কেমন হয়েছে? বন্ধুরা অবশ্যই খান, আর অবশ্যই একটা লাইক দিন। থ্যাংক ইউ। আমি ঢেলে নিলাম ঝোলটা, কারণ আগে তো ঝোলটাই টেস্ট করে দেখতে হবে কীরকম খেতে। দারুণ টেস্ট হয়েছে, একদম পারফেক্ট রান্নাটা হয়েছে, কোনো কিছু কম বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আর মাছটা তো দুর্দান্ত খেতে, খুব গরম।
দারুণ খেতে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বোয়াল মাছের মাথার কালিয়া করে। খুব সুন্দর টেস্ট লাগে খেতে, আর শুধুই মাছ ওটার মধ্যে, আর কিছু বলার মতন নেই। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে দেবে নতুন ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, তাহলে এবার খেয়ে নিই।